ওয়েলকাম টু মাই চ্যানেল জিটি টেকনোলজি। বন্ধুরা, আজকে আমরা ওয়াশিং মেশিনের ডেমো দেখবো এবং ইনস্টলেশন দেখবো। ঠিক আছে, মেশিনটি আপনার আছে ওয়ালপুলের হোয়াইট ম্যাট্রিক প্রিমিয়ার 7 কেজি। ভিডিওটি ভালো লাগলে আপনার লাইক শেয়ার করতে ভুলবেন না। এটা আপনার আউটলেট পাইপ এখানে আপনার লাগবে। এখানে এইভাবে ছেলে দিতে হবে, লেগে যাবে। এটা আপনার ক্লিপটা দিয়ে টাইট করে দিতে হবে। এটা দিয়ে আপনার আউটলেট পাইপ জল বেরাবে। এটা আপনার যে ইনলেট পাইপ দেখতে পাচ্ছেন, এটা যাবে আপনার এখানে। ভালো করে টাইট করে দিতে হবে। আপনার কলে যাবে, এটা ফিউজ করে এইভাবে ফিউজ করলে খুলে যাবে। এটা আপনার মুখে লাগাবো, কলে কি করে লাগাবো দেখাচ্ছি। প্রথমে হাত দিয়ে টাইট করে নিচ্ছি, তারপর স্ক্রু ড্রাইভার দিয়ে টাইট করে নেব। দুটো লক আছে, এখানে লকে ঢুকে যাবে। কল আপনার সবসময় খোলাই থাকবে ওয়াশিং মেশিন চলাকালীন। এবার ক্লোজ করব। দেখছেন এখান থেকে জলটি আসছে, আপনার ছাদ আপনাকে এখানে দিতে হবে। ঠিক আছে, এটা হলো আপনার ড্রামের ভিতরে আপনার কাপড় জমা দিতে হবে, আর এখানে সার দিতে হবে। এখানে যতটি সার দেবেন ততটি নিয়ে নেবেন। পুরো ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানাই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।